নমস্কার, আপনাদের সবাইকে ভিলেজ কুকিং ভিডিওস চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটিকে দেখুন এবং আমাদের ভিডিওগুলোকে দেখুন এবং ভিডিওগুলো সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। আজকের মেনু রতনদার বাগানের এচোর আর রতনদার বাজারের চিংড়ি। আলি রতনদার বাগানের কদ্দূর বলতো? চারিদিকে কি সুন্দর, দেখ হেভি মাঠ না? এটা পাট গাছ সব, তো দারুণ সুন্দর হয়েছে। যাই এবারে বাগানের দিকে কোথায় আছে দেখি। রতনদা, ও রতনদা। আরে ভাই তোরা এসেছিস দুপুরবেলা? বলো কেমন আছো? ভালো আছি। ভালো আছো? অনেকদিন তো তোমার সঙ্গে তো দেখাই হচ্ছে না। অনেকদিন পর কি করছিলে? এ ভাই টুকটাক বাগান টাগান সাফ করছি, আর কি করবো, বুড়া হয়ে গেছি। ওই তোমাদের এই বাজারের ওখান থেকে আসছিলাম, বুঝলে? বাজারে দেখলাম যে খুব সুন্দর চিংড়ি মাছ, একদম জ্যান্ত চিংড়ি, ভালো বিক্রি হচ্ছে। এসেছিস? একটু নিয়ে আসলাম। দুপুরে কি করা যায় চিংড়ি মাছ দিয়ে? বাগানে আমার কাঁঠাল গাছ আছে, দেখ এসে সিগড়ি করতে পারিস। গাছ উঠবে তাহলে? সে গাছ উঠার ব্যবস্থা আমি করে দিচ্ছি, কোনো টেনশন নেই। আমাদের বয়স হয়ে গেছে, আমরা আর উঠতে পারবো না। তোমার সবে উঠতি বয়স, তোমাকেই উঠতে হবে। ঠিক আছে, চলো হবে তো? চলো চলো তাহলে। রতনদা, তোমার বাগানে তো ভালোই আম গাছ, তারপরে কাঁঠাল গাছ সবই তো আছে। তা আমটাম পাকিনি গাছে? হ্যাঁ হচ্ছে, চল পাকা আম আছে, দেখে শুনি পারি পুরি খাইতে খুঁজলে হবে। পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে। চলো চলো তাহলে তাহলে গাছের তলায় দেখি কিছু পাওয়া যায় কিনা। না গাছে উঠতে হবে, গাছের নিচে না পেলে ভালো আছে, পাকা পাকা হিংসা করা। হেভি আম তো, হেভি আম, এই সিজনে সেরা আম। ও সাবাস, সেরা আম ভাই, গাছ পাকা, দারুণ আম, দারুণ। এই অলোক, দেখ এখানে অনেকগুলো গাছ আছে, কাঁঠাল যেটা পছন্দ হয় আসো তোরা ওখান থেকে পার। আরে পারবে তো, তুমি বললে তাহলে তোমারই উঠে পারবে। প্রচুর এঁচড় তো, আরে পছন্দ কর, আমি ফেলে দিব। ঠিক আছে, দেখছি তবে কোনটা প্রচুর নেওয়া এঁচড় যায়। তো। এ ভাই, ও এটা কাঁঠাল হয়ে গেছে মনে হচ্ছে, এ খাওয়া যাবে না। এইটা তো আরো বড়। আর দুদিন পরে পেকে কাঁঠাল যাবে। বিশাল বড় বড় এ খেয়ে নিল রে অলোক, কাঁচাই খেয়ে নিচ্ছিল এক্ষুনি। সাবধানে ওঠো, পড়ে যাবে। বয়স হয়েছে, পড়ে গেলে আর এখন আর হাত জোড়া লাগবে না কিন্তু। গরম জলের মধ্যে এঁচড় আর আলুগুলো সিদ্ধ করতে দিচ্ছি। মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালো করে, এবারে ভাজা হবে। এটা চিংড়ি মাছ দেখায়, এটা আমার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি হালকা করে। আগেই আলু আর আমাদের এঁচড় সিদ্ধ করে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। ওইটা তো আর দিও না, তিনটে দিয়েছি ভালো করে তুলে দিই। ওই ওদিকে
ট্রিটমেন্ট করতে হবে আমাকে, আমি বুঝতে পেরেছি। আমাদের এই যে চিংড়ি কষা চলছে, প্রায় কষা রেডি রেডি। কত সুন্দর কালার এসছে দেখুন, একদম অনুষ্ঠান বাড়ির মতো। খেতেও দারুণ লাগবে, মাংসের থেকে কম না। দারুণ সেন্ট দিচ্ছে। এবারে আমরা একটু জল দিয়ে দেবো। আমাদের ভাত আর এঁচোড় চিংড়ি রান্না হয়ে গেছিলো। এঁচোড় চিংড়িটা দেখতে এরকম হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকে রতনদার বাগানে এসে এঁচোড় চিংড়িটা দারুণ হয়েছে, দারুণ। একটু খেয়ে দেখি, খুব সুন্দর। অসাধারণ অসাধারণ সত্যি হেভি হয়েছে রে। আবার দেখা হচ্ছে আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। বাই বাই, টাটা।